মুকল মুকল হ্যাঁ মুকল চ চ চ চ ওদিকে না চ সোজা চ হ্যাঁ চ ওদিকে হ্যাঁ পুরোটা পার করতে পারবে চলো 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 ছেড়ে দিচ্ছি আমি চল হ্যাঁ সোজা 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 আসো ও কুকুর পার করে ফেললো। চলো এসো এসো বাবা ছেড়ে দিয়েছে? হ্যাঁ বাবা ছেড়ে দেবে, কিছুক্ষণ পর ছেড়ে দেয়, ফেরার সময়টা ছেড়ে দেয়। যাও ওদিকে যাও, সামনে যাও। আর দম বেরিয়ে গেছে। দাদু আর কতক্ষণ, অনেকক্ষণ হলো। তিন চারবার হয়ে গেছে দাদু। আয় সোজা আয় সোজা ইমা একটা পাতা নিয়ে এলো। ও খেলবে রে, ও বাচ্চাদের মতন খেলবে, ও খেলবে পুরো। এই একটা বল নিয়ে আসবি জানিস, হ্যাঁ একটা বল নিয়ে